থেকে রক্ষণাবেক্ষণ করতে আপনার সুবিধা হবে। যে আমি যদি বলি এই যে বাইকটা, এই হর্নেট বাইকটার একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে যে আপনার যে সাউন্ডটা কিন্তু নষ্ট হয়ে গেছে। বাইকার্স কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি মোহাম্মদ তুহিন খান, বাইক সার্ভিসিং বিডি চ্যানেল থেকে আজকে আপনাদের মধ্যে যে রিভিউটা নিয়ে আসছি সেটা খুবই মানে শিক্ষানিক ভিডিও। যে এটা দিয়েও আপনি কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন সাউন্ড বাইক থেকে কিন্তু নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়েছে? যে আগে যে টাইমিং চেনটা ছিল সেই টাইমিং চেনটা চেঞ্জ করে বাইরের এক টাইমিং চেন চেঞ্জ করছে, ঠিক আছে, বাইরের থেকে। এখন বাইরের থেকে যখন করছে আমি নিষেধ করছিলাম যে এই টাইমিং চেনটা তুমি যদি সেটিং করো তোমার 2 মাসও যাবে না, ঠিক আছে। আমি কিন্তু আমার গ্রাহককে আমি বলছিলাম, ঠিক আছে। বলার পরেও সে কিন্তু আমার কথা বাইলট করে তারপর সেটিং করছে। সেটিং করার পরে যেই সমস্যাটা হয়েছে সেটা আমি এখন দেখাবো। আপনারা আসুন দেখুন আর পুরো ভিডিওটা দেখবেন। তাহলে চলো দেখো। আমি এখন বাইকটা স্টার্ট করব, স্টার্ট করে আপনাদের দেখাবো। দেখাইলে আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। কাছে আসো তো দোস্ত। দেখেন কিরকমের সাউন্ড, ঠিক আছে। এই যে সাউন্ডটা হয়েছে এটা কিন্তু বাইরের প্রোডাক্ট সেটিং করার কারণে হয়েছে। এতে কি কি সমস্যা হয় যদি আপনি বাইরের কোনো প্রোডাক্ট এর ভিতরে সেটিং করেন? তাহলে ধরেন টাইমিং চেন যখন নষ্ট হয়েছে তখন ক্যাম বেরিং যাবে, রোকার যাবে, রোকারের পিন যাবে, ঠিক আছে। এরকমের কিন্তু সব কিছু নষ্ট হয়ে যাবে। এই যে এই বিষয়টা যদি আপনি টেকনিশিয়ানের কাছ থেকে যদি টিপসটা না নেন, তার কাছ থেকে যদি পরামর্শ না নেন, তাহলে কিন্তু আপনার বাইকের এই ক্ষতিটা হতে পারে, ঠিক আছে। কারণ আমার দোস্তের বলছিলাম, আমি তার মুখ থেকেও শুনবো যে তারে আমি নিষেধ করছিলাম কিনা, আমি কিন্তু তারা শিখিয়ে দিই, ঠিক আছে। আর আমার চ্যানেলে যত ভিডিও দেখবেন সব শিক্ষণীয় ভিডিও, কোনো ভুলভাল কোনো ভিডিও নাই। আপনারা যদি দেখেন, আপনারা যাচাই বাছাই করতে পারেন। আমার চ্যানেলে যত ভিডিও আছে আপনারা যাচাই করে দেখতে পারেন যে আমার ভিডিওগুলো সঠিক না ব্যাঠিক, ঠিক আছে। তারপর আপনি আমার চ্যানেল দেখেন, আমার ভিডিওগুলো দেখেন। আপনি যদি আমার ভিডিও দেখেন অবশ্যই আমি মনে করি যে আপনি কোনো জায়গায় ঠকবেন না। কেননা এখন যে টেকনিশিয়ানগুলো আছে সবগুলো ঠক বাস, ঠিক আছে। টাকা ইনকাম করতেছে, আমার কথা যে টাকা আমি ইনকাম করবো কিন্তু সৎ পথ, ঠিক আছে। এই সৎ পথটা যদি আপনারা আমাদের যদি হেল্প করেন তাহলে আমি আপনাদের পাশে থাকতে পারবো এবং আরও এই করতে পারবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? কেমন আছেন তুমি? আপনি? সরি। আচ্ছা, এই যে বাইকের যে টাইমিং চেনটা আমি যদি বলছিলাম যে এটা কিন্তু সেটিং করা যাবে না, এই যে সেটিং করে এখন যে বোগানিটা খাচ্ছেন, তা এটা কি আপনার কেমন লাগতেছে? মানে ভালো লাগতেছে খুব? হ্যাঁ, এটা এখন সাউন্ড তো খুবই বাজে দিচ্ছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ বলেন। গাড়িতে হচ্ছে মনে হচ্ছে তেলও একটু বেশি যাচ্ছে। তেলে যাচ্ছে কত? এখন 33-34 এরকম পাচ্ছি আমি। 33-34? 34। তাইলে আমি যে বলছিলাম যে ভাই আপনি এই টাইমিং চেনটা সেটিং করেন না, তাইলে আপনি কেমন লাগলো? সেটিং করে কি মজা পাচ্ছেন খুব? না, এটা আসলে আমার সেটিং করাটাই ভুল হয়েছে। তাই আপনি তাহলে ভুলটা স্বীকার করলেন। আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন? আমার মতন এরকম ভুল আপনারা করেন না। অ্যাটলিস্ট যেটা অরিজিনাল সেটাই লাগানোর চেষ্টা করেন। হ্যাঁ, ঠিক। সাজেস্ট করে সেটাই লাগাবেন। হ্যাঁ। আচ্ছা, আমি কি আপনার বাস দিতে চাইছিলাম না উপকার করতে চাইছিলাম? না, অবশ্যই টেকনিশিয়ান আমার উপকারী করতে আর বাইরে যে টেকনিশিয়ান গুলো আছে তাদের কাছ থেকেও তো অনেক কাজ করাইছেন, তাদের কাছ থেকে করাই কি মজা পাইছেন? আর শোরুম থেকে টুইন বাদ্যারে আমার বাদ্যটা আমি বাজাচ্ছি, আমার মাফ করবেন, আমার বাদ্যটা আমি একটু বাজাইলাম আর কি। আপনি কি মানে কোনো করায় সবচেয়ে বেশি প্রবলেমটা হয়েছে, কিন্তু টুইনের কাছে যতদিন করাইছি ততদিন কোনো রকম কোনো প্রবলেম হয় নাই, আলহামদুলিল্লাহ। তা আমি যে সবার পাশে দাঁড়াইতে চাই, আপনার এই উপলক্ষে ভাষণটা কি? এখন যে টেকনিশিয়ানগুলো আপনার বাইরে কাজ করাইছেন, তারপর আমার কাছে তো ফালাইয়া থুইয়েই চলে যান, ঠিক আছে। কত টাকার পার্টস লাগাই কি করি তা তো দেখেন না। তা এই পর্যন্ত এই প্রায় 5-6 বছর ধরে তো কাজ করাচ্ছেন, তা কোনো সমস্যা পাচ্ছেন কিনা সেটা আমার দর্শকের উদ্দেশ্যে। এই যাবৎকালে এখনো পর্যন্ত কোনো সমস্যা পাচ্ছি না, কিন্তু দু এক সময় দেখা যাচ্ছে সিটির বাইরে বা একটু দূরে কোথাও গেলে তখন কোনো প্রবলেম হইলে যখন বাইরে দেখানো লাগে ওইটাই প্রবলেম সৃষ্টি করে। আচ্ছা, এখন এই যে টাইমিং চেনটা এখন আমি চেঞ্জ করব, আপনাকে দেখাইতে পারবো না কারণ আমার হাতে অনেক কাজ আছে। এই যে দেখেন, এরকমের আপনারা করবেন না, করলে কিন্তু আপনারা অনেক বিপদে পড়বেন আর অনেক মানে
হ্যারাসমেন্টের মানে অনেক প্যারার ভিতরে পড়ে যাবেন, ঠিক আছে। আর সঠিক একটা মিস্ত্রিতে কাজ করাবেন, আর বাইরে যাবেন না, বাইরে গেলেও মানে সঠিক মিস্ত্রি দিয়ে কাজ করাবেন যেন আপনার বাইকটা ভালো থাকে। আর আমি এ জায়গায় যে ভিডিওগুলো দিয়ে থাকি সবই শিক্ষণীয় ভিডিও, আপনি দেখতে পারেন। আর অবশ্যই কমেন্ট এবং লাইক এবং শেয়ার এগুলো সবগুলোই করবেন, তাহলে আমাকে অনুপ্রেরণা হয়, আরও ভিডিও বানাইতে খুব ভালো লাগে। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।